উঠে বলছি, কাম অন, কাম অন। How dare you? Why you throwing dirty pond water in our body? আপনি জানেন আপনি কি করেছেন? আপনার এত বড় সাহস হয় কিভাবে? হ্যাঁ, আমাদের গায়ে এই নোংরা পানি ছড়ার মনে হচ্ছে এখন। ওই ছোট লোকের বাচ্চার গায়ে থেকে কি গন্ধ! হোয়াট ইজ দিস? তোর চোখ কোথায় ছিল? হোয়াট ইজ দিস? তোর চোখ কোথায় ছিল? ম্যাম সরি, অ্যাকচুয়ালি আই এম ভেরি সরি, প্লিজ ফরগিভ মি। ফরগিভ মি? ওইট ওইট, এই বান্দির বাচ্চা, আমার মনে হয় তুই স্কুলের ঝাড়ুদার। স্কুলে ঝাড়ুদার যখন ম্যাডাম ছাত্র পড়ায় আর তুই জানলার গ্রিল ধরে এরকম করে লাফ দে ওই দুই একটা ডায়লগ শিখেছিস, আমাকে তুই ফরগেট মি বললি? বান্দির বাচ্চা। ও ম্যাম, আপনি শান্ত হন। আপনি এরকম চিল্লাচিল্লি করবেন না। আপনি হাই প্রেশারের রোগী, প্রেশার উঠে গেলে তো আপনার প্রবলেম হয়ে যাবে। আমি ব্যাপারটা হ্যান্ডেল করছি। ওই ছোট লোকের বাচ্চা, তোর সাহস হয় কিভাবে হ্যাঁ এই ধরনের একটা অপরাধ করার? তুই জানিস উনিকে তোর এটা করার উদ্দেশ্য কি? ম্যাম আপনারা এমন কেন করছেন? আমি তো বললাম আই এম ভেরি সরি, আমার ভুল হয়ে গেছে, ভুল করে লেগে গেছে পানিটা। শাট আপ! তুই কখনো চৌধুরী গ্রুপের নাম শুনেছিস? ওই চৌধুরী গ্রুপে আমি বিবিসি মুরমুন জব করি। আমার স্যালারি কত তোর ধারণা আছে? 3.5 লাখ টাকা। আর তুই তো স্কুলের ঝাড়ুদার, তুই বেতন কত পাবি? না হাইস্ট 3, না 2, না 2500। তুই তো আমার পায়ের যোগ্য না। তুই যে নোংরা পানিটা আমার দামি শাড়ির মধ্যে দিলি, তোর ধারণা আছে এই শাড়িটা কোথা থেকে কিনেছি? আমি কুইক থেকে অর্ডার দিয়ে অনলাইন থেকে কিনেছি। তুই দামি শাড়িটা নষ্ট করে দিয়েছিস। ম্যানেজার, আপনি এখনো কিভাবে দাঁড়ায় আছেন আমি বুঝতে পারছি না। এই ছোট লোকের বাচ্চারা কেন শাস্তি দিচ্ছেন না? ম্যাম কুল, আমি দেখছি। একে আসলে এভাবে বললে হবে না, কিভাবে একে শাস্তি করতে হয় সেটা আমি খুব ভালো মতো জানি। তো ওকে দাঁড়ান। কি ব্যাপার, আপনারা এই ভদ্র মহিলার সাথে খারাপ ব্যবহার কেন করছেন? হেই, তুই কেন রে যে তোর কাছে আমি করি রিপোর্ট দিব? আমি কি তোর ধারণা আছে আমার পরিচয়টা ওকে দিয়ে দিই? আমরা ওনার সাথে কিভাবে কথা বলবো না বলবো সেটা আমাদের পার্সোনাল ম্যাটার। তুই এখানে ইন্টারফেয়ার করার কে? হ্যাঁ, তোর কাছে কেন আমরা জবাবদিহিতা করব? আর শোন, আমরা যা করেছি একদম বেশ করেছি। তুই আমাদের ভুল ধরার কে? তুই যার সাথে এভাবে কথা বলছিস তার সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? তুই জানিস উনি কে? শিশির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ম্যানেজার হচ্ছেন উনি, মুনমুন চৌধুরী। আর তার সাথে তুই এভাবে কথা বলিস, তোর তো স্পর্ধা কম না? ওহ, আমার বেতনের কথাটা তো তুমি বান্দির বাচ্চাকে বললে না। আরে বান্দির বাচ্চা, আমার স্যালারি হচ্ছে মাসে 3.5 লাখ টাকা। আমি 3.5 লাখ টাকা বেতন পাই, আর তার চোখের মধ্যে চোখ রাইখা তুই মুখে মুখে তর্ক করা হচ্ছে? এই তুই কে রে? তোর কাছে আমি করে বলতে দেব কে তুই? চুপ থাকুন। আপনারা কে বা কারা, কত টাকা স্যালারি পান সেটা আমার জানা দরকার নেই। হ্যাঁ, আমি আপনাদের বিষয়ে কেন ইন্টারফেয়ার করছি? এজ এ মানুষ হিসাবে আমার চোখের সামনে অন্যায় হচ্ছে সেটা তো আমি মুখ বুঝে সহ্য করতে পারি না। আর জিজ্ঞেস করছেন আমি কে? যে মহিলাটার সাথে আপনারা খারাপ ব্যবহার করছেন, আমি তার সন্তান, উনি আমার মা। এই ছোট লোকটা তোর মা? ও মাই গড, তাই তো কই যে এই পোশাকে থেকে দুর্গন্ধ কিভাবে আছে? এই তুই এই পোশাক গোনার নিশ্চয়ই গুলিস্তান ফুটপাথ থেকে কিনেছিস, নাহলে টাঙ্গাইল ডিস্ট্রিক্টের থেকে। এই কোটটার দাম হবে না 100 টাকা, প্যান্টের দাম হবে 50 টাকা। কিন্তু তুই দেখ, যতই বড় লোকের বাপ ধরছাস, তোর ভিতরে একটা চৈরা গন্ধ আছে। এই শার্টটা, এই শার্টটা গুলো একটা চৈরে পুরমা। চুপ করুন। দেখুন, আপনারা আমাকে যা ইচ্ছে তাই বলেন, আমি মেনে নিব, কিন্তু আমার ছেলেকে কিছু বলবেন না, কারণ ও অনেক উচ্চ শিক্ষিত, মেন সিস্টার থেকে অনেক কমপ্লিট করছে, ও ইংলিশ মিডিয়ামের ছাত্র। তাই নাকি? ও মাই গড, সাথে সাথে বুতামের কোনো মিল নাই। কি একটা এত কোথাকা। মা, কাদেরকে তুমি কি বোঝাচ্ছ? যারা টাকা পয়সা দিয়ে কাপড় চোপড় দিয়ে মানুষ বিচার করে, যারা লেখাপড়া শিখে শুধু বই চিনেছে, মানুষ চিনতে শিখেনি, তাদেরকে এসব বলে বুঝিয়ে লাভ নেই। যাই হোক, আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আপনাদের মতো ম্যানারলেস, জঘন্য, অসুস্থ মানুষ
ওই কোম্পানিতে চাকরি করে কিভাবে? আমি যতদূর জানি এরকম অসুস্থ মানুষ তো ওই কোম্পানিতে নেওয়ার কথা না। তুই ঠিকই বলেছিস যে ওই কোম্পানিতে অসুস্থ মানুষ নেয় না, কিন্তু আমি যে অসুস্থ কোম্পানির মালিক তো জানে না। আমি সুস্থভাবে ঢুকেছি, তারপর আমার আসনটা আমি তৈরি করেছি। আর বাই দ্য বাই, তোর মতো ছোট লোকের বাচ্চাকে মানে আমার লাইফ হিস্টোরি কেন বলছি? হোয়াট ইজ দিস? ওফো ম্যাডাম, আপনিও কি পাগল হয়ে গেছেন নাকি? এরা হচ্ছে সাইকো, এদের সাথে কথা বলা মানে আমাদের সময় নষ্ট করা। চলুন থেকে থেকে। শোন, আজকে তোকে আমি ছেড়ে দিলাম। শিশির চৌধুরী মানে আঙ্গ কোম্পানির মালিক, তাকে আমি কখনো দেখিনি। তার সাথে জরুরি মিটিং আছে, আমার প্রমোশন বাড়ার ভাড়ায় দিবে। এই জন্য আজকে তোকে আমি ছেড়ে দিলাম। নেক্সট টাইমে তুই যদি কোনোদিন আমার সামনে পড়স, তোর 32টা দাঁত আমি উঠাই নেব। কি ব্যাপার এখানে পায়েল ম্যাম আর মুনমুন ম্যাম কি করছে? ও মাই গড, শিশির স্যার আবার কোম্পানির মালিক নুরুজা ম্যাডাম এখানে কি করছে? দেখতে হয়তো। এখনো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ছোট লোকের বাচ্চা। আসসালামু আলাইকুম ম্যাম। স্যার ভালো আছেন? এই তো ভালো। হোয়াট ইজ দিস? আপনি ওনাদের কেন ম্যাম বলছেন, স্যার বলছেন? আমি বুঝতে পারতেছি না। মুনমুন ম্যাডাম, আপনি এসব কি বলছেন? আপনি যে কোম্পানিতে চাকরি করেন উনি সেই কোম্পানির মালিক নুরুজা ম্যাডাম আর তার ছেলে শিশির চৌধুরী। আপনার মাথা নষ্ট হয়ে গেছে নাকি? আমার মনে হয় কি আপনাকে পাবনা ভর্তি করতে হবে। এই গেয়া ভূতরা কিভাবে কোম্পানির মালিক হয়, তাদের সাইজটা কি মাইকো গোবর গোবর দুর্গন্ধ। আমার মনে হচ্ছে আপনার মাথাটা ঠিক করতে পাবনা আপনাকে ভর্তি করতে হবে। মাইন্ড ইউর ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ, উনি যা বলেছে ঠিক বলেছে, সত্য বলেছে। আপনারা যে কোম্পানিতে চাকরি করেন, শিশির গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, সেই কোম্পানির যে নামটা শিশির, ওই লোকটাই আমি। আর এই কোম্পানির একমাত্র মালিক হচ্ছেন আমার মা নুরুজা চৌধুরী। স্যার ম্যাডাম, কিন্তু আপনাকে এই পরিবেশ কেন? আমি ভেরি ভেরি সরি, আমাকে মাফ করে দেন, বুঝতে পারিনি। চুপ করেন। সরি না, সরি বলে সবকিছু সমাধান হয়ে গেল? না, আপনি কি জানেন না যে আগুনে হাত দিলে আগুন কাউকে ক্ষমা করে না, আগুন তাকে পুড়িয়ে দেয়। সেই রকম আপনিও যে ভুল করেছেন সেই ভুলের কোনো ক্ষমা হয় না। হ্যাঁ, আমি একটা জিনিস বুঝতে পারছি না, আপনাদের মতো অমানুষ, ম্যানারলেস, অসুস্থ মানুষ কিভাবে আমাদের কোম্পানিতে জব করে। আপনাদের মতো লোক যদি আমাদের কোম্পানিতে চাকরি করে, আমাদের কোম্পানির রেপুটেশন নষ্ট হয়ে যাবে। আমি চাই না আমার বাবার কষ্টে গড়া এত বড় কোম্পানি এত সহজেই আপনাদের জন্য নষ্ট হয়ে যায়। আজকের এই পরীক্ষাটা যদি আমি না করতাম, তাহলে আমি বুঝতেই পারতাম না আপনাদের মতো জঘন্য লোক আমাদের কোম্পানিতে চাকরি করে। আজকের পর থেকে আমার কোম্পানিতে আপনাদের মতো লোক আর প্রয়োজন নেই। আজকের পর থেকে আপনাদের ওই মুখ যেন আমি না দেখি। চলো। স্যার ম্যাডাম, হোয়াট ইজ দিস? কি আপনি চুপ করুন তো। আমার না মানে শরীরে রক্ত এখন একবারে গরম হয়ে যাচ্ছে আপনার কথা শুনে। সব সময় আপনি অতিরিক্ত বেশি করেন। আমার অনেক আগে প্রমোশন হয়ে যেত। আপনার পিছনে থেকে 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 না আমি আপনার চামচামি করতে করতে আমার লাইফটা হেল করে দিয়েছি। আমি আসলে ভাবিনি যে আপনার জন্য আমার এত বড় একটা ক্ষতি হয়ে যাবে। আপনার পিছনে ছোটটাই আমার ভুল হয়েছে। ইস, মূর্খ মহিলা। হোয়াট ইজ দিস? আমার ম্যানেজার আমাকে মূর্খ মহিলা বলে গেল। আরে চাকরি তো আমি রিকোয়েস্ট করে নিয়ে দিয়েছিলাম, এখন আমার চাকরি চলে গেল তো অপমান করলে। হোয়াট ইজ দিস? ও নো, নেভার।